জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ ৬ বছরেও শেষ না হওয়ায় বরাবরের মতোই এবারও জলে ডুবতে পারে চট্টগ্রাম নগরী। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ বলছে বর্ষার আগেই খুলে দেওয়া হবে খালের মুখে নির্মাণাধীন স্লুইস গেট। তাতে কিছুটা হলেও ভোগান্তি কমবে। আব্দুল্লাহ রাকিবের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দে। গত বছর বর্ষায় অন্তত ১৩ বার ডুবেছিল চট্টগ্রাম শহর। বর্ষা আসতে ঢের বাকি। তার আগেই এই সপ্তাহে ২ দিন আগে মাত্র ১ ঘন্টার বৃষ্টিতে ডুবে যায় শহরের প্রধান সড়ক সহ নিম্নাঞ্চল। দুর্ভোগে পড়ে সাধারণ মানুষ। পরিস্থিতি দেখে আসন্ন বর্ষা নিয়ে শঙ্কিত সাধারণ মানুষ। তাদের অভিযোগ, জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ শেষ না হওয়ার কারণেই শহরের এই অবস্থা। অল্প বৃষ্টিতেই পানি জমা হয়ে যায় এবং পানি নামতে না পারার কারণেই মূলত হচ্ছে এই সমস্যাটা আমরা ফেস করতে হয়। এখনো তো এরা তো কাজ কমপ্লিট করে দিতে পারতেছে না, এই জন্য পানি উঠতেছে। যেমন গত পরশু দিনে ১ ঘন্টার বৃষ্টিতে মুরাদপুর থেকে ফরেস্ট গেট থেকে শুরু করে বদ্দার পর্যন্ত এরা ডুবে গেছে। আগামী বর্ষার আগে যদি শেষ করতে পারে তাহলে তো ভালো হবে, হ্যাঁ, আমাদের জন্য। আর যদি থাকে যায়, কাজ থেকে যায়, তাহলে তো আমরা আরও প্রচুর কষ্ট পাবো। কষ্ট বাইরে বেশি আমরা শুনে বৃষ্টি দেখেন না, অবস্থা দেখেন। এখানে গাড়ি উঠতে না, স্টুডেন্ট যাইতে পারে না, যে অবস্থা হয়ে যায় রাস্তাঘাট। ৬ বছর ধরে চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা নিরসনে খাল খনন, নালা ও স্লুইস গেট নির্মাণের কাজ করছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ। ৬৩% কাজ শেষ হলেও এর ১২টি স্লুইস গেটের কাজ শেষ হয়নি। তবে সংস্থাটি বলছে বর্ষার আগেই কাজ শেষ করে বেশিরভাগ স্লুইস গেট খুলে দেওয়া হবে। তাদের আশা, এতে কিছুটা হলেও স্বস্তি মিলবে নগরবাসীর। ইতিমধ্যে আমাদের ১২টা স্লুইস গেটের মধ্যে 10টা আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এই 10টা মানে মেইন খালগুলোতে। সো আমাদের এই বর্ষায় কিন্তু আমরা একটা ট্রিমেন্ডাস অগ্রগতি পাবো। গত বর্ষার চেয়ে যদি আমি তুলনা করি, এই সামনে যে বর্ষা আসছে, আমরা কিন্তু এটা দেখাতে পারবো যে বিভিন্ন এলাকায় যে জলজটটা ছিল এবং অনেকক্ষণ ধরে পানি থাকতো, সেটা আর কিন্তু এই বর্ষায় দেখা যাবে না। নগরীর জলাবদ্ধতা নিরসনে সিডিএর ১১,৩২৬ কোটি টাকার এই দুটি প্রকল্প ছাড়াও পানি উন্নয়ন বোর্ড ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন পৃথকভাবে আরও দুটি ছোট প্রকল্পের কাজ করছে। আব্দুল্লাহ রাকিব, মাছরাঙা সংবাদ, চট্টগ্রাম।